আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের বিস্তারিত আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল জেনারেটর গুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদের বিস্তারিত আমি জানিয়ে দেব। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের কাছে 5 থেকে 6টি কোম্পানির জেনারেটর আপনারা আমাদের কাছে পাবেন। তার মধ্যে হচ্ছে সরাসরি চায়না কোম্পানি রিকার্ডো এবং চায়না থেকে আসা অ্যাসেম্বলি পার্কিংস, হুন্দাই, weichai এবং cummings। এই ব্র্যান্ডের জেনারেটর গুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো হচ্ছে 5 কিলো থেকে 500 কিলো পর্যন্ত। তো আমাদের কাছে এখন ক্যানোপির মধ্যে সবগুলো জেনারেটরেই 5 কিলো থেকে 200 কিলো পর্যন্ত আপনারা ক্যানোপি পেয়ে যাবেন এবং 24 কিলো থেকে 500 কিলো পর্যন্ত আপনারা ওপেন টাইপ ইন্ডাস্ট্রিয়াল পর্যায়ে সকল ধরনের জেনারেটর পেয়ে যাবেন। আপনাদের অনেকেরই লিফটের জন্য বা অ্যাপার্টমেন্ট আছে, অনেকের 8 থেকে 10 তলা পর্যন্ত লিফট থাকে, একটা করে এসি রাখা থাকে এবং 100 ফ্যান বা 150 ফ্যান এরকম একটা অ্যাপার্টমেন্টে পুরোটার জন্য যে জেনারেটর গুলো আপনারা খুঁজছেন সেই জেনারেটর গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে বা আমাদের ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের শোরুমে যদি এসে দেখেন এবং আমাদের গোডাউনে গিয়ে যদি পুরো জেনারেটরটি আপনি একবার চেক আপে নিয়ে আসতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা কতটুকু সার্ভিস আপনাদের জন্য প্রোভাইড করতে পারছি এবং কতটুকু সার্ভিস আমরা দিচ্ছি। আর প্রতিটি জেনারেটরের সাথে কিন্তু লোডিং আনলোডিং ট্রান্সপোর্ট ইনস্ট্রাকশন কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। এটার মানে হচ্ছে আমাদের লেবার, আমাদের গাড়ি আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে এবং আমাদের ইঞ্জিনিয়ার মেইন সুইচ থেকে জেনারেটর পর্যন্ত যে কাজ থাকবে আপনার লোড অনুযায়ী লোড বুঝিয়ে দিয়ে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।